কাস্টমারের বক্তব্য ছিল পাম্পটা চলতে চলতে অটোমেটিক বন্ধ হয়ে গেছে। পাম্পের নেম প্লেট, এক কথায় যদি বলি এটা হলো জন্ম সার্টিফিকেট। সর্বপ্রথম টেস্ট করে নেবো পাম্পটা জাম আছে কিনা, তারপর লাইন দিয়ে টেস্ট করবো। এখানে পাম্প আছে পুরো ফ্রি। এবার সিরিজ লাইন দিয়ে দেখা যাক পাম্পের কি প্রবলেম হয়েছে। এখানে কয়েল আছে ওকে, যেটা মেন প্রবলেম হয়েছে ক্যাপাসিটারটা পুরো খারাপ হয়ে গেছে, লাইন কোনো স্টোর করছে না। এই মুহূর্তে আমার কাছে কোনো 10 mmD ক্যাপাসিটার নাই বলে জাস্ট পাম্পটা চালিয়ে তোমাদেরকে দেখানোর জন্য আমি 4 আর 2.5 mmD ক্যাপাসিটার দিয়ে টেস্ট করছি। পাম্প পুরো ওকে আছে। জিনিসটা দরকার, সেই জিনিসটা যদি হাতের কাছে না পায় বাস মাথা হয়ে যায় গরম। তাই কাস্টমারকে পাঠিয়ে দিলাম সামনে একটা দাদার দোকান থেকে ক্যাপাসিটার টানার জন্য। নতুন ক্যাপাসিটার পেয়ে পাম্প অনায়াসে চলতে লেগেছে। এটা দেখে কাস্টমার প্রচন্ড খুশ, কারণ তার অল্প টাকা খরচা হলো। কাজ করতে করতে যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা তোমার কাছে যদি শেষ হয়ে যায়, সেই মুহূর্তে তোমার কতটা রাগ ধরে অবশ্যই তুমি কমেন্টে জানিও।